অ্যালবিনো ছিল, পাল ছিল, বিক্রি করে দিছি। আচ্ছা এখন এই জায়গায় এক পিস আছে পাল, জি একদম হলুদ হবে, একদম দেখেন কালার, হ্যাঁ কালারটা দেখেন। কালারটা এখনই চলে আসছে, দেখতেই পাচ্ছেন যে ভাই কিরকম দাম চাচ্ছেন এটা 2500 টাকা পড়বে। 2500 টাকা আর পড়বে। এখানে আছে 3 পিস লুটিনো, এগুলো 2000 করে। এই যে দেখেন, এদিকটা দেখাই দেন। এগুলো হলো 2000 টাকা করে। হ্যাঁ মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন যে আর এখানে এই যে এই ঝর্ণা পালগুলো টেম করা, এই দেখেন এগুলো হালকা পাতলা নিজে নিজে খায়ও। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন পুরো ফুল টেম করা। ফুল টাইম করা হ্যাঁ দেখতেই পাচ্ছেন যে এগুলো 2000 করে চাচ্ছি, আলোচনা